बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम अस्सलाम वालेकुम सुप्रिय छात्र छात्रीबृंद सरकारी हरियाणा कलेज आयोजित अकाउंटिंग ऑनलाइन क्लास तुम्हारे स्वागत जानाई। आज के रेवेन्यू रिकग्निशन आय शनाक्तकरण निये आलोचना करब। तो आलोचना जेटा प्रथम थाकबे जे आय शनाक्तकरण आसले कि अर्थात एक आय कहन आय हिसाब से धरब कहन आय धरब ना ये हमें मूलत आय शनाक्तकरण चैप्टारे जेटा मूल विषय जेटा हलो बर्तमाने कि परिवेश आछे आय शनाक्तकरण तारपर एट द पॉइंट अफ सेल्सर क्षेत्र आमरा किभाबे आय शनाक्त करब तारपर बिफोर डेलिवरी तखन आमरा आय किभाबे शनाक्त करब एवं आफ्टर डेलिवरी आमरा किभाबे आय शनाक्त करब एटा हच्छे आय एटार आलोचना विषय आर कि। तो साम्प्रतिककाले जेटा देखा गेछे आर कि जे आसले एटा एटा जटिल विषय आय शनाक्तकरण कारण एक आय विभिन्न रकम होते पारे जेमन आमरा एकटा जदि मोबाइल कम्पानी कथा मन करी जेमन ग्रामीण फोन थेके आमरा विभिन्न डिसकाउंटे अफार किनी अनेक समय सेट शो किनी टक टाइम किनी तारपरे डेटा किनी एंड ये जे सेट टक टाइम डेटा एटार परिशोध पद्धति विभिन्न रकम आछे विभिन्न रकम अफारे आमरा विभिन्न काज करी। एखन ए ग्रामीण फोन कम्पानी कोन आयटाके किभाबे देखाबे एटा किन्तु एकटा खूब सहज विषय ना। तारपरे जे एटा किन्तु जदि आय देखा तर एक देखा से एक नीतर ऊपर देखा और कि जिसटा से आय शनाक्तकरण किछु निर्देशना आछे आर कि। व्यवसा प्रतिष्ठान स्वाभाविक कार्यकलापर माध्यमे आय सृष्टि है और विक्रय भाड़ा सूद रयल्टी फीस सेवा इत्यादि नामे कि अभिहित करा है पक्षान्तरे लाभ बा गेन स्वाभाविक कार्यकरणेर माध्यमे उद्भव होतेओ पारे आबार नाओ होते पारे। साधारणत गेन हलो अचलति सम्पत्ति विक्रयजनित मुनाफा। आय शनाक्तकरण प्रधान आलोच्य विषय हलो कखन आय के गण्य करते शनाक्त करते हबे अर्थात आय हिसाबभुक्त करार समय कोनटा एटी हच्छे एटार मूल कथा। वस्तुत आय शनाक्तकरण अनेकगुलो निर्देशना आछे उल्लेखयोग्य निर्देशना व्यतिरेके आर किछु किछु शिल्प क्षेत्रे सुनिर्दिष्ट ब्यापार आछे जेखाने आय शनाक्तकरण करते हबे। तो आय शनाक्तकरण नीति अनुजाई आय के तखन ही शनाक्त करते हैं ये वास्तव में आदाय जेटा हुए रिलाइज होता किन्तु आय हिसाब से धरते हैं बा आदाय योग्य होता किन्तु कि आय तेल एक नम्बर हे वास्तव में आदाय होयेछे अथवा आदाय योग्य होयेछे सेटा एक नम्बर आय हबे। दुई नम्बर हे अर्जित होयेछे सेटाओ किन्तु आय हबे फले यथाजोग्य बा सठिक आय शनाक्तकरण ब्यापारे तीनटा विषय निर्धारित करते हैं। जखन कोनो प्रतिष्ठान पण्य बा सेवार विनिमय नगद अर्थ आदाय करे बा नगद समतुल्य जेमन रिसिवेबल आदाय करे तखन सेटाके वास्तवे आदाय होयेछे बोले धरे नेওয়া হবে। दुई नम्बर हे जखन कोनो प्रतिष्ठान कोनो किछुर विनिमय सम्पद अर्जन करे एबं उक्त सम्पत्ति अतिरिक्त नगदे रूपान्तर करे तखन सेटा आदायजोग्य बोले धरे नियेছে। आर जखन आय तखनই अर्जित হয়েছে ধরতে হবে যখন কোনো প্রতিষ্ঠান যা করলে আয়ের দ্বারা অর্জিত সুবিধা ভোগ করার অধিকার লাভ করে তা সম্পাদন করে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে যে বিভিন্ন চার ধরনের আয় সংক্রান্ত লেনদেন বর্ণিত নীতি অনুযায়ী শনাক্ত করা হয়। এক নম্বর হচ্ছে প্রতিষ্ঠান পণ্য বিক্রয়ের তারিখে আয় শনাক্ত করবে অর্থাৎ যে তারিখে সে বিক্রি করেছে সেই তারিখে তার কি হবে আয় হবে। এই তারিখ অবশ্যই ক্রেতাকে পণ্য সরবরাহের তারিখ বোঝাবে। দুই নম্বর হচ্ছে প্রতিষ্ঠান সেবা হতে আয় শনাক্ত তখনই করবে যখন সেবা প্রদান সম্পন্ন করবে এবং বিল করার উপযুক্ত হবে। তিন নম্বর হলো প্রতিষ্ঠান তার সম্পদ অন্যকে ব্যবহার করার অনুমতি দিয়ে সুদ ভাড়া রয়্যালটি ইত্যাদি আয় হিসাবে শনাক্ত করবে যেভাবে সময় অতিবাহিত হবে অথবা সম্পদ ব্যবহৃত হবে। আর পণ্য ভিন্ন অন্য কোনো সম্পদ বিক্রয় হতে আয় শনাক্ত করবে উক্ত সম্পত্তি যে তারিখে বিক্রয় হয়েছে সেই তারিখে আর কি। তার মানে টাইপস অফ ট্রানজ্যাকশনে যদি আমরা দেখি যে সেলস অফ প্রোডাক্ট ফ্রম ইনভেন্টরি সেখানে রেভিনিউ ফ্রম সেলস সে ডেট হবে ডেট অফ সেল। আর রেন্ডারিং অফ সার্ভিসের ক্ষেত্রে রেভিনিউ ফ্রম ফিস অফ সার্ভিস সেটা কী হবে সার্ভিস প্রেফার পারফর্মড অ্যান্ড বিলেবল যেদিন সেদিন। আর পারমিটিং ইউজ অফ অ্যান অ্যাসেট সেখানে রেভিনিউ ফ্রম ইন্টারেস্ট এগুলো হইতে পারে তাই রেভিনিউ ফ্রম ইন্টারেস্ট অ্যান্ড রেন্ট যেটা হয়
সেল অফ অ্যাসেট আদার দেন ইনভেন্টরি হলে গেইন অর লস অন ডিসপোজিশন সেটা হবে ডেট অফ সেল অফ ট্রেড। এ হচ্ছে সেটা হচ্ছে এই যার তাহলে আমরা এই যে যেটা যে জিনিসগুলো জানলাম যে আমরা বিক্রয় বিন্দুতে কিন্তু আয় সেলস পয়েন্টও আয় হয়, সেখানে সেলস উইথ ডিসকাউন্ট হতে পারে, সেল উইদাউট ডিসকাউন্ট হতে পারে, সেখানে কি হবে যে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট সেলস ক্রেডিট, আর বাট্টা যদি থাকে আর কি সেখানে বাট্টা টাকাটা বাদ দিয়ে কিন্তু কী করতে হবে এন্ট্রি করতে হবে, যেমন ক্যাশ হবে ডেবিট, অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট আর সেলস ডিসকাউন্ট কী হবে ক্রেডিট হবে। তারপরে সেলস উইথ রাইট অফ রিটার্ন অর্থাৎ সেটাও কিন্তু জার্নালের বিষয় আছে, সেটা হবে যে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট সেলস রেভিনিউ ক্রেডিট, সেলস রিটার্ন অ্যান্ড অ্যালাউন্স ডেবিট অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট, অর্থাৎ এটা বাদ দিয়ে কী করতে হবে যদি ওরকম অধিকার থাকে তাহলে এটা বাদ দিয়ে করতে হবে আর কি। আর পুনঃ ক্রয়ের চুক্তিতে অর্থাৎ সেলস উইথ বাইব্যাক যদি থাকে তাহলে প্রথম হবে ক্যাশ অ্যাকাউন্ট ডেবিট, সেলস রেভিনিউ ক্রেডিট, কস্ট অফ গুডসেল ডেবিট, ইনভেন্টরি ক্রেডিট, আর বিল এবং হোল যদি পারচেস করা হয় আর কি সেটা হবে অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, সেলস রেভিনিউ ক্রেডিট। তাহলে এইভাবে কিন্তু কী করতে হবে করতে হবে। তারপরে কনসাইনমেন্টে এটা পণ্য যেতে পারে, ট্রেডিং লোডিং চ্যানেল স্টাফে যেতে পারে, গুচ্ছ সরবরাহ হতে পারে, বিভিন্ন প্রকারে কী হতে পারে পণ্য সরবরাহ হইতে পারে আর কি। তাহলে আমাদের আয় শনাক্তকরণ যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমরা যেভাবেই হোক না কেন আমরা যে ওই চারটা পদ্ধতি বলছি ওই পয়েন্টে যে আমরা আয় কী করবো শনাক্ত করবো। আর রেভিনিউ রিকগনিশন বিফোর ডেলিভারি, ডেলিভারি হওয়ার আগে যদি আয় করতে হয় তাহলে সম্পাদনের শতকরা হার পদ্ধতি আছে যে কাজ কতটুকু হয়েছে সেটা দেখে পার্সেন্টেজ করতে হবে। তারপরে হচ্ছে যে হ্যাঁ মানে কাজের পরিমাণটা যে কুচুক কাজ হয়, আর সম্পাদিত চুক্তি পদ্ধতি আছে এটা যে কমপ্লিট কন্ট্রাক্ট হলে সেটা আবার কী হবে আরেকটা হবে, সেখানে হবে বিলিং অন কনস্ট্রাকশন ইন প্রসেস ডেবিট, রেভিনিউ ফ্রম লং টার্ম কন্ট্রাক্ট ক্রেডিট, কস্ট অফ কনস্ট্রাকশন ক্রেডিট আর কনস্ট্রাকশন প্রসেস ক্রেডিট হবে, ডেবিট ক্রেডিট এটা হবে আর কি। তাহলে এটা সম্পাদিত চুক্তি পদ্ধতি। তারপরে দীর্ঘমেয়াদী চুক্তিতে ক্ষতি হতে পারে সেটা আমাদের কী করতে হবে হিসাবে নিতে হবে। তারপরে আমাদের ইনস্টলমেন্ট সেলসের বিষয়ে এই জায়গায় কিছু আছে, এখানে ইনস্টলমেন্ট সেলসের ক্ষেত্রে আমাদের জাবেদা যেগুলো হবে যে প্রথম যখন বিক্রি করব ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল ডেবিট, ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট, পরে যখন টাকা পাবো আমি ক্যাশ ডেবিট, ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল ক্রেডিট, আর আমি যদি কস্ট অফ গুডস সোল্ড আমি এন্ট্রি করতে চাই তাহলে কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস ডেবিট, ইনভেন্টরি অর পারচেস ক্রেডিট। তারপরে যদি আমি ইনস্টলমেন্ট সেলস করতে চাই ইনস্টলমেন্ট সেলস ডেবিট, কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট আর ডেফার্ড গ্রস প্রফিট বলবো যেটা অতিরিক্তটা সেটা ক্রেডিট হবে। আর ডেফার্ড গ্রস প্রফিট ডেবিট হবে, রিয়েলাইজ গ্রস প্রফিট যেটুকু আদায়যোগ্য হয়েছে তার জন্য আমার হবে রিয়েলাইজ গ্রস প্রফিট ক্রেডিট, আর রিয়েলাইজ গ্রস প্রফিট ডেবিট আর ইনকাম সামারিতে সেটা আমার চলে যাবে ক্রেডিট। অর্থাৎ সর্বসাকল্যে ছয়টি জাবেদা এন্ট্রি কিন্তু প্রয়োজন হবে একই বছরের জন্য অর্থাৎ ইনস্টলমেন্টের বিক্রির ক্ষেত্রে আর কি। তো ঠিক একাধিক বছরের জার্নাল যদি দেওয়া হয় পরের বছরও কিন্তু যেমন এরকমই হবে যে সেটা তখন হবে ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল আর ডেবিট, ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট, ক্যাশ ডেবিট, ইনস্টলমেন্ট অ্যাকাউন্ট রিসিভেবল দুই বছরটা তখন হবে 12 সালে এবং 13 সাল যদি ধরি সেটা দুইটাই কী হবে ক্রেডিট হবে। আর কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস ডেবিট, ইনভেন্টরি ক্রেডিট আর ইনস্টলমেন্ট সেলস ক্রেডিট, কস্ট অফ ইনস্টলমেন্ট সেলস আর ডেফার্ড গ্রস প্রফিট ক্রেডিট হবে। আর ডেফার্ড গ্রস প্রফিটগুলোকে ডেবিট করে রিয়েলাইজ গ্রস প্রফিটকে ক্রেডিট হবে, আর রিয়েলাইজ গ্রস প্রফিটকে ডেবিট করে ইনকাম সামারি কী হবে ক্রেডিট হবে। এই ছয়টি জার্নাল কিন্তু কী করতে হবে ইনস্টলমেন্টের ক্ষেত্রে করতে হবে। তারপর যদি অনাদায় পাওনা হয় সেটাও কিন্তু কী করতে হবে হিসাববুক্ত করতে হবে। তাহলে এই যে ব্যাপার এইভাবে আমার কিন্তু কী করতে হবে এন্ট্রি করতে হবে। আর যদি ফ্র্যাঞ্চাইজদের কাছ থেকে আমি টাকা পাই বা ফ্র্যাঞ্চাইজ ফি পাই তার জন্যও কিন্তু জার্নাল কী করতে হবে করতে হবে। তবে এই চ্যাপ্টারের জন্য মূল ব্যাপার যেটা যে আয় আমরা আসলে কখনো ধরবো এটাই হচ্ছে মূল বিষয়, যে চারটা পয়েন্টে আসলে আয়টা ধরতে হয় সেটা আমরা জানলাম।
যে সেটা হচ্ছে ডেট অফ সেল অফ গুডস, রেন্ডারিং সার্ভিস যে তারিখে আমরা সার্ভিস দিচ্ছি, অন্যান্য অ্যাসেটের ক্ষেত্রে যে তারিখে আমার বিক্রি করতেছি, আর ডেট অফ সেলস অন্যান্য, অর্থাৎ আয় রিকগনিশন আমার বুঝে শুনে আয়কে কী করতে হবে রিকগনাইজ করতে হবে, এবং সেই রিকগনাইজের তারিখটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোম্পানির আয় ব্যয় এটার উপরে কিন্তু কী করে নির্ভর করে আর কি। তাহলে এ ছিল আজকের আলোচনা, তাহলে আশা করি সবাই বুঝতে পেরেছ, এবং এখানে ইম্পর্টেন্ট হচ্ছে যে তোমার ইনস্টলমেন্ট সেলসের অঙ্ক কিন্তু আসার সম্ভাবনা আছে, সেই জন্য প্রতি বছরে কিন্তু এই জন্য ছয়টা করে জার্নাল কী করতে হবে সেই জিনিসটা ভালো করে দেখো, এবং বাকি যে রিকগনিশনের যে পয়েন্টগুলো, যে কখন আয়টাকে ধরা যাবে, কারণ সেলস ক্ষেত্রে কখন, অ্যাসেটের ক্ষেত্রে কখন, এগুলো কিন্তু কী আছে একটু পার্থক্য আছে, এগুলো দেখে বুঝে শুনে আগানোর জন্য বলছি। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তী আলোচনা আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।